ভিডিওতে আমরা একটা নতুন জায়গায় এসেছি, দারুণ। ওখানে যাচ্ছি আমি, চল না। পারো পাশে হয় না। পাশে পেয়ারা বাগান, পাশে পেয়ারা বাগানটা দেখো। হ্যাঁ, তার উপর মাথার উপরে আসফলটা দেখো। পারবি নাকি? কিছু বলবি? এই ছেলেটা সবাই বিয়ে করেছিল, বউ মরে গেছে। খুব টেনশনে আছে, প্রচুর। গলায় দড়ি দেবে বলে দুটো হাত এই আসফল গাছে। এখানে গলায় দড়ি দিয়ে লাভ নেই। দাস, যা স্মৃতি বিজড়িত সৌধ। এইটা মনে হয় কার আছে, কি স্বর্গীয় কানাইলাল দাস। এবার আমাদের যেতে হবে। যাই হোক, আছে তো। যাই হোক, আমরা একটা নতুন রাস্তায় ঢুকছি। আমাদের আশেপাশে এলাকা হলে কি হবে, অনেক জিনিস আছে যেগুলো আমরা এখনো দেখিনি। তো দাদা, এই রাস্তাটা কোন জায়গায় যাচ্ছে? পাড়ার ভিতরে বলতে এখান থেকে মেন রোডে উঠে যাবে। মেন রোডে উঠে যাবে। ঠিক আছে, চল জেনে নেবো। এক রাস্তা থেকে আরেক রাস্তায় ঢুকে গিয়ে আবার একটা লম্বা রাস্তা হয়ে যায়। তো যাই হোক, আমরা একটা নতুন রাস্তায় ঢুকেছি, দেখি কেমন। বাংলার সব থেকে সুন্দর সাজানো গোছানো যদি কোনো শহর থেকে থাকে তাহলে অবশ্যই এই বারুইপুর। এটা বারুইপুরবাসীর কাছে খুবই স্বপ্নের একটা শহর, আর তার আশেপাশের মানুষদের কাছে। আমরা যেমনটা দেখা যাচ্ছে, গাছগাছালির মধ্য দিয়ে পুরো একদম ঢুকে ভেদ করে চলে যাচ্ছি। এরম পুরো বারুইপুর চত্বরটি পুরোটাই এরকম গাছে ভরা। আম, কাঁঠাল, ফল মূল। আর বারুইপুরের পিয়ারা তো সবাই জানা, খুব বিখ্যাত। সব থেকে বড়ো কথা, বারুইপুরের মাটি খুব উন্নত, এমনকি সোনার থেকেও বেশি মূল্যবান বলতে ভুল হবে না। কারণ এখানে এত ফলমূল, লিচুর সময় লিচু, আশফলের সময় আশফল, তার উপর 12 মাসের পিয়ারা তো আছে, যে পিয়ারা সারা পৃথিবীর কাছে ছড়িয়ে পড়ে। তো আর বারুইপুর একটা শিক্ষিতদের বাস, আর বারুইপুরে সব কিছু পাওয়া যায়, এবং সব থেকে বড় কথা এর স্বাস্থ্যকর পরিবেশটা। তো এরকম শহর বাংলার বুকে খুব কম আছে, বা থাকলেও আমার জানা নেই। আমার দেখা সেরা শহর এই বারুইপুর। তো এটা জংশন এলাকা, এখান থেকে দক্ষিণে আরও ট্রেনগুলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। এমনকি এটাও ঠিক যে কলকাতা থেকে এই বারুইপুরের জায়গার দাম বেশি, কারণ বারুইপুর কলকাতার পরিবেশ থেকে মানুষ আসতে এই বারুইপুরে ছোটো ছোটো